হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তন্ময় ভদ্র টেক উইন্ডো ভিডিওর পক্ষ থেকে চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে 4K 120 মিটার HDMI এক্সটেন্ডার। এটা আপনারা কিভাবে কানেকশন দিবেন, এই কানেকশনের বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা আমি করতেছি। তো অবশ্যই আমার সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে বলবেন না, নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটিকে। আমার এই চ্যানেলে যাবতীয় আমরা যেই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি চায়না থেকে, সবগুলো প্রোডাক্টেরই ডিটেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো এই ভিডিওতে হয় কি, অনেক সময় কাস্টমাররা আমাদেরকে ফোন করে বলে যে ভাই কানেকশন হচ্ছে না, এই না সেই না, হয়তো অনেক কিছু বুঝতে পারে না, এটা স্বাভাবিক, আমিও বুঝতাম না। তো সেই সমাধানগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন আর উপকৃত হবেন আশা করি। তো আজকের আমাদের প্রোডাক্ট হচ্ছে গিয়ে 120 মিটার 4K HDMI স্ট্যান্ডার্ড। তো চলুন দেখা যাক প্রোডাক্ট কি কি আছে ভিতরে। তো আমি সর্বপ্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম আমাদের কাছে যেই বক্স ওপেন করার পরে যে প্রোডাক্ট চলে আসবে সেটা হচ্ছে গিয়ে দুইটা ট্রান্সমিটার আর হচ্ছে রিসিভার, এই দুইটা ডিভাইস চলে আসবে। এই হচ্ছে 4K 120 মিটার HDMI এক্সটেন্ডার, এটা হচ্ছে ট্রান্সমিটার আর এটা হচ্ছে রিসিভার, টোটাল একটা পেয়ার থাকবে। এই ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আর মনোযোগ দিয়ে দেখলে এটা খুব সহজে আপনারা সলিউশন করতে পারবেন। এটাতে একটু ঝামেলা আছে, তো এই ঝামেলাটা ভিডিওটা সম্পূর্ণ যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই ঝামেলাটা আপনাদের কাছে ঝামেলা মনে হবে না। এখানে ঝামেলার কারণ হচ্ছে গিয়ে এখানে দুইটা বাটন আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে ল্যান্ড পোর্ট টোটাল আছে 4টা দুইটাতে, তারপরে HDMI পোর্ট আছে 4টা। তো এই কারণে ঝামেলাগুলো হয় যে কোনটাতে কোনটা দিব। তো আপনারা থাকুন আমার এই ভিডিওটিতে, সাথেই থাকুন আর দেখুন কিভাবে হয়। ওকে, লেটস গো ফর দ্য মেইন ভিডিও। ট্রান্সমিটার রিসিভার, তো আমি এখন দেখাচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে কানেকশন দিতে হয়। তো সর্বপ্রথম আমি যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে HDMI কেবলগুলো কানেকশন দিব। যেমন আপনার HDMI কেবল এটা হচ্ছে DVR থেকে আসছে, তো এটা আমরা কানেকশন দিব হচ্ছে ট্রান্সমিটারে। DVR থেকে আসবে হচ্ছে ট্রান্সমিটারে। যেহেতু আমি এখানে ভিডিও DVR থেকে ইন করব, সেই কারণে আমি ট্রান্সমিটারের HDMI ইনের মধ্যে দিব হচ্ছে HDMI কেবল। দেন হচ্ছে গিয়ে রিসিভারে যখন আমি রিসিভার থেকে ভিডিওটা আউটপুট দিব মনিটরে, তখন কিন্তু আমাকে এখানে আউট করতে হবে ভিডিও আউট। তাহলে এখানে HDMI আউট যে অপশনটা আছে সেইখানে আমি HDMI আউট দিয়ে দিলাম। দুইটা HDMI কেবল শেষ লাগানো। দেন হচ্ছে কি আমার যে কাজ থাকবে সেটা হচ্ছে দুইটা পাওয়ার অ্যাডাপ্টার আমি মাল্টিপ্লাগ থেকে কানেকশন দিয়ে রেখেছি অলরেডি। তো এখন আমি পাওয়ার অ্যাডাপ্টার এখানে DC 5 ভোল্টের মধ্যে একটা পাওয়ার দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে গিয়ে ট্রান্সমিটারে একটা পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে দিলাম। শেষ, আমার এখানে কিন্তু দুইটা পাওয়ার চলে আসছে। যেহেতু পাওয়ার চলে আসছে, এখন পাওয়ারের কানেকশন গেল, HDMI কানেকশন গেল, এখন শুধুমাত্র বাকি আছে হচ্ছে Cat6 কেবল। আমি Cat6 কেবল ইউজ করতেছি, আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের কেবল ইউজ করার জন্য। আমি নর্মাল D-Link-এর কেবল দিয়ে করতেছি। তো এখন আমরা ল্যান্ড পোর্ট ইউজ করব। তো ল্যান্ড পোর্ট ইউজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যখন DVR থেকে ট্রান্সমিটারের ভিডিওটা ইন করবেন, তখন এখান থেকে কিন্তু আপনি আউট করবেন ভিডিও, ট্রান্সমিটার থেকে আউট করে নেবেন হচ্ছে রিসিভারে। তাহলে ট্রান্সমিটারে গিয়ে আমরা Cat6 আউট এটাতে একটা দিয়ে দিলাম। দেন হচ্ছে রিসিভারে গিয়ে আমি যখন ভিডিওটা ট্রান্সমিটার থেকে আউট করে অবশ্যই রিসিভারে ইন করব, তাহলে আমাকে Cat6 ইনের মধ্যে দিতে হবে। এটা হচ্ছে আরেক মাথা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে আমাকে এখানে ছোট দুইটা বাটন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাটন হচ্ছে গিয়ে
ছোট এই যে ব্ল্যাক কালারের দুইটা বাটন আছে, হ্যাঁ দুইটা বাটন আছে। তো এই দুইটা বাটনে এখানে দুইটা এলইডি লাইট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এইচডিএমআই আর একটা RJ45, আর উপরেও একটা আছে এইচডিএমআই একটা RJ45। আমার ভিডিও কিন্তু অলরেডি এখানে চলে আসছে, হ্যাঁ এক্সটেন্ডার দিয়ে ভিডিও অলরেডি চলে আসছে, খুবই ভালো রেজুলেশন। কিন্তু এইখানে আপনার যে কাজটা করতে হবে, এইখানে আপনার রিসিভার মানে মনিটরের পাশে যেটা থাকবে সেইখানে এই সুইচ বাটনে চাপ দিলে RJ45 এ যে লাইটটা আপনার জ্বলবে সেই লাইটটা থাকতে হবে রিসিভারে। আর ট্রান্সমিটারে এই সুইচের নিচে দেখেন এইচডিএমআই এর যেইটা থাকবে লাইটটা থাকবে সেই লাইটটা থাকতে হবে। তার মানে এখানে ক্রস কানেকশন হবে, হ্যাঁ যেমন আপনার রিসিভারে থাকতে হবে হচ্ছে গিয়ে RJ45 আর ট্রান্সমিটারে থাকবে হচ্ছে গিয়ে এইচডিএমআই, তাহলে কিন্তু ভিডিও চলবে। অথবা ভিডিও কিন্তু আপনার মানে চলবে না। যেমন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি যদি দেখাই, আপনারা দেখেন এখানে আমি জাস্ট সুইচ বাটন ট্রান্সমিটার যেটা নিচে হচ্ছে ট্রান্সমিটার, এই ট্রান্সমিটারে আমি যখন সুইচটাতে প্রেস করে এটা চেঞ্জ করে দিলাম RJ45, তখন কিন্তু আমার ভিডিও চলে গেছে, হ্যাঁ। এখন আবার যদি আমি সুইচে চাপ দিয়ে এইচডিএমআই নিয়ে আসি তাহলে কিন্তু আমার ভিডিও চলে আসবে, একটু অপেক্ষা করতে হবে, একটু সময় লাগে। এই যে ভিডিও চলে আসছে, তার মানে এই দুইটা বাটন খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা আপনারা খেয়াল করে দেখবেন, এতে করে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এটাই একটু জটিলতা 120 মিটার এইচডিএমআই এক্সটেন্ডারে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা আশা করি বুঝতে পারছেন কিভাবে 120 মিটার এইচডিএমআই এক্সটেন্ডার কানেকশন দিবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য আরেকবার বলে দিচ্ছি, ট্রান্সমিটারে আপনি ভিডিও ইন করবেন মানে এইচডিএমআই ইন করবেন আর রিসিভারে এইচডিএমআই আউট করবেন, এটা হচ্ছে জেনারেল, সবগুলো এক্সটেন্ডারের ক্ষেত্রে এই জিনিসটা হয়। কিন্তু RJ45 এর ক্ষেত্রে ট্রান্সমিটারে আপনি Cat6 আউট করবেন মানে ভিডিও আউট করবেন, আর রিসিভারে ইন করবেন মানে ভিডিওটা ক্যাপচার করবেন হচ্ছে রিসিভারে। আর এইখানে যে দুইটা বাটন থাকে ছোট ছোট দুইটা বাটন, এই বাটন হচ্ছে ট্রান্সমিটারে রাখবেন এইচডিএমআই আর হচ্ছে রিসিভারে RJ45। একদম ইজি সিম্পল, এই জিনিসটা আপনারা সহজেই কানেকশন দিতে পারবেন। তো এই হচ্ছে আজকের আমার 120 মিটার এইচডিএমআই এক্সটেন্ডারের ভিডিও। আশা করি এই ভিডিওতে আপনারা উপকৃত হবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন, আর লাইক কমেন্টস করে আমাকে জানাবেন যে আসলে ভিডিওটার আউটপুট কতটুকু। তো আজকের মতো আল্লাহ হাফেজ।